হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মমি অ্যান্ড টিমটিম। আজকে মমি অ্যান্ড টিমটিমের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে বাচ্চাদের কাশি হলে বাড়িতেই কিভাবে সেটাকে তোমরা সারিয়ে তুলবে। বেশ কয়েকটা বাড়ির টিপস যেগুলো দিয়েই কিন্তু বাচ্চাদের কাশি চটপট করে সেরে যাবে। চলো একদম টাইম ওয়েস্ট না করে চটপট করে আজকে ভিডিওটাকে স্টার্ট করে দিচ্ছি। তবে হ্যাঁ, তার আগে যেটা বলবো, অবশ্যই মমি অ্যান্ড টিমটিমকে সাবস্ক্রাইব করো, তাহলে এখানে যা যা ভিডিও আসবে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে, আপডেটসও পেয়ে যাবে। আর হ্যাঁ, বেল আইকনটাকেও হিট করে দিও। চলো তাহলে ভিডিওটাকে স্টার্ট করা যাক। এই ভিডিওটা স্টার্ট করার আগে দুটো পয়েন্ট খুবই ইম্পর্টেন্ট বলবো। যদি বাচ্চার কাশির সঙ্গে জ্বর হয় তাহলে কিন্তু ডক্টরের একটা সাজেশন বা ডক্টর চেকআপের খুবই প্রয়োজনীয়তা রয়েছে, এবং তার পাশাপাশি এই যে হোম রেমেডিসগুলো আমি বলবো সেগুলো করার পরেও 7 দিনের মধ্যে যদি কাশি না সারে তাহলেও কিন্তু ডক্টর চেকআপ জরুরি। তবে হ্যাঁ, অবশ্যই এইটাও মেনশন করবো যে কাশি যখনই স্টার্ট হবে বাচ্চাদের তখন কিন্তু ইমিডিয়েটলি এই হোম রেমেডিসগুলো তোমরা স্টার্ট করবে, যাতে বেড়ে না যায়। অনেকটা বেড়ে গেলে কি হয়, সেই ডক্টরের কাছে যেতে হবে এবং অ্যান্টিবায়োটিক্স দিতে হবে। তো অ্যান্টিবায়োটিক্স পর্যন্ত পৌঁছানোর আগেই চেষ্টা করো যে এই হোম রেমেডিসগুলো দিয়ে যাতে বাচ্চার কাশি সেরে যায়। তাহলে সেটা কি করতে হবে, একদম প্রাথমিকভাবে যখন কাশির সিমটম দেখবে বাচ্চাদের মধ্যে তখনই কিন্তু এই টিপসগুলো অ্যাপ্লাই করা স্টার্ট করবে। চলো বলে দিচ্ছি টিপসগুলো। সবার আগে যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে প্লেন্টি অফ লিকুইডস, মানে তরল জিনিসপত্র খাওয়াতে হবে বাচ্চাদের। দেখো, যদি বাচ্চা একদম ছোট হয়, মানে ব্রেস্ট মিল্কের ওপর ডিপেন্ডেন্ট হয়, তাহলে মায়েদেরকে বলবো যে বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করাও, অনেক বেশি করে করাও। তার কারণ ব্রেস্ট মিল্কের মধ্যে কিন্তু অ্যান্টিবডি থাকে, আর খুব ন্যাচারালি এই কাশিটাকে কিন্তু সেই ব্রেস্ট মিল্কের মাধ্যমে একদম সারিয়ে তোলা সম্ভব। আর যদি বাচ্চা বড় হয় তাহলে কাউ মিল্ক, মানে 1 বছরের বেশি যদি বাচ্চার বয়স হয় তাহলে কাউ মিল্ক দিতে পারো। তার মধ্যে একদম একদম সামান্য 1 পিঞ্চের মতো একদম ছোট্ট করে ওপরে হলুদ ছিটিয়ে দিতে পারো, মানে হলুদ দুধ কিন্তু তোমরা দিতে পারো। তবে অবশ্যই খেয়াল রাখবে, কারণ হলুদে কিন্তু শরীর খুব বেশি গরম করে। তো সেটা দিনে একবার বা প্রয়োজন পড়লে 2-3 দিনে একবার তোমরা সেটা দিতে পারো। এর পাশাপাশি চিকেন স্যুপ দাও। চিকেন স্যুপ দুর্দান্ত কাজ করে সর্দি কাশি হলে। তো কাশিটাকে খুবই ভালো করে সারিয়ে তুলে তার পাশাপাশি গলায় কাশতে কাশতে যে বাচ্চাদের যে কষ্টটা হয় সেই কষ্টটাকেও কিন্তু অনেকটা কম করে দেয়। তাহলে তোমরা চিকেন স্যুপটাকে যখনই বাচ্চাদের কাশি হবে অনেকটা বেশি পরিমাণে কিন্তু বাড়িয়ে দাও ডায়েটের মধ্যে। তার পাশাপাশি বারে বারে বাচ্চাদেরকে ওয়ার্ম ওয়াটার, মানে উষ্ণ গরম জল খাওয়াতে থাকো। দেখো, এগুলো কিন্তু যদি কাশি স্টার্ট হয় তাহলে একদম প্রাথমিকভাবে শুরু করলে ভীষণভাবে বাচ্চা রিলিফ পাবে, আর খুবই দ্রুততার সঙ্গে কিন্তু কাশি সেরে যাবে। চলো এবার নেক্সট পয়েন্টটা বলে দিই। নেক্সট পয়েন্ট হচ্ছে স্টিম দেওয়া, মানে ভাপ দেওয়া। বাচ্চাকে একদম ঘর বন্ধ করে, যদি স্টিমার অনেক ধরনের বাজারে পাওয়া যায় তো সেই স্টিমারগুলো তোমরা কিনতে পারো, সেই স্টিমার ইউজ করে গরম ভাপটা দিতে পারো। বা যদি বাচ্চা একটু বড় হয় তাহলে একটা ঘর বন্ধ করে গরম জল ফোটানোর পর সেই জলটাকে ঘরে রেখে একটু টেম্পারেচারটাকে সেরকম করে দাও, দিয়ে ওইভাবে ভাপটা কিন্তু বাচ্চারা নিতে পারে। তবে অবশ্যই এক্ষেত্রে খেয়াল রাখবে বাচ্চা ছোট হলে সেই ভাপটা যেন এত কড়া না হয়, বা এত গরম যেন না হয় যেটা বাচ্চার ছ্যাঁকা লাগে। তো সেক্ষেত্রে একটু দেখে নেবে। তাহলে আরেকটা পয়েন্ট হচ্ছে স্টিমটা দিয়ে কিন্তু তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। মার্কেটে এরকম অনেক ধরনের কিন্তু সেরকম স্টিমার পাওয়া যায়, তো সেই অপশনে তোমরা যেতে পারো। নেক্সট পয়েন্টটা বলছি। নেক্সট পয়েন্টটা তোমাদেরকে বলছি, এই পয়েন্টটা কিন্তু আমারও ভীষণ প্রিয়, আর সেটা হচ্ছে দেশি ঘি। দেশি ঘিটাকে নিতে হবে। দেশি ঘিটাকে হালকা করে উষ্ণ করে গরম করতে হবে। তারপরে টেম্পারেচারটা দেখতে হবে যেন খুব বেশি গরম না হয়ে থাকে, যাতে বাচ্চার ছ্যাঁকা না লাগে। তারপরে কি করতে হবে, ওই দেশি ঘিটা যেটা উষ্ণ গরম রয়েছে সেটাকে হাতে নিজের ভালো করে লাগিয়ে নেবে। তারপর বাচ্চার গলায় ঠিক এইভাবে মালিশ করতে থাকবে। তাতে করে কিন্তু বাচ্চা ভীষণই রিলিফ পাবে, কারণ কাশি হওয়াতে থ্রোটের কিন্তু ইনফেকশন থাকে, আর থ্রোটেই কিন্তু মেন প্রেশারটা থাকে, চাপ হয় বাচ্চাদের। তো যদি কোনো কাফও আটকে থাকে না গলায়, তো সেটাও কিন্তু নেমে যায়। তো সেক্ষেত্রে খুবই রিলিফ পাবে, আর এটা করলে কিন্তু খুবই দ্রুততার সঙ্গে তোমরা রেজাল্টও পাবে। চলো নেক্সট পয়েন্টটা বলে দিই। আচ্ছা, নেক্সট পয়েন্টে আসছি। নেক্সট পয়েন্ট হচ্ছে সর্ষের তেলের মাসাজ দেওয়া। বাচ্চাকে কিভাবে দিতে হবে, সর্ষের তেল দিতে হবে, তার মধ্যে রসুনের কোয়া দিয়ে দেবে, জোয়ান দিয়ে দেবে, দিয়ে তেলটাকে ভালো করে ফুটাবে, গরম করে ফুটাবে। তারপরে কিন্তু ওটাকে কুল ডাউন করবে, একদম ঠান্ডা করবে, যাতে ওই ছ্যাঁকা কোনোভাবে বাচ্চার না লাগে। তারপরে সেই তেলটা দিয়ে ভালো করে বাচ্চাকে হাতের তলায়, গলায়, ব্যাকে মানে পিঠে একদম ভালো করে মালিশ করবে, পায়ের তলায় মাসাজ করবে, খুব ভালো করে মাসাজ করে দেবে। তবে খেয়াল রাখবে, যদি বাচ্চা বড় হয় হাতের তলায় মালিশ করলে যদি বারবার মুখে দিয়ে দেয় তাহলে হাতের তলায় দেওয়ার কোনো দরকার নেই। তবে যদি বাচ্চাকে বুঝাতে পারো যে মুখে না দিতে, তাহলে কিন্তু হাতের তলায় দিলে খুব ভালো রেজাল্ট পাবে। তাহলে কি হলো, হাতের তলায়, পায়ের তলায়, পিঠে দেবে, বুকে দেবে, গলায় দেবে। এইভাবে একটু ভালো করে মাসাজ দিতে হবে। তারপরে বাচ্চাকে ভালো করে ঢেকে দিতে হবে, মানে ডাইরেক্ট যেন কোনো হাওয়া সেই সিচুয়েশনে না লাগে। কোনো এসির তলায়
তলায় যেন বাচ্চা না যায়, শীতকালে যাওয়ার প্রশ্নও নেই। তাও এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। পারলে দরজা জানলাটা একটু বন্ধ রাখবে আর গায়ে কোনো একটা চাপা দিয়ে শুয়ে রাখবে। তারপর বেশ কিছুক্ষণ পর, মানে ধরো ০.৫ ঘন্টা থেকে ৪৫ মিনিট পর উষ্ণ গরম জলে বাচ্চাকে স্নান করিয়ে দিতে পারো। এতে কি হবে, যে মিউকাসগুলো জমে থাকে সেটা কিন্তু পুরোপুরি গলে যাবে। এতে করে বাচ্চা ভীষণভাবে রিলিফ পাবে, তার পাশাপাশি কাশিটাও কিন্তু আস্তে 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 সেরে যাবে। তো এই অয়েল মাসাজটা ভীষণই ইম্পর্টেন্ট, এটাকে তোমরা ইনক্লুড করে নিও চটপট করে। চলো নেক্সট পয়েন্টে আসছি। নেক্সট পয়েন্ট এবার আসছি। নেক্সট পয়েন্ট হচ্ছে বাড়িতে তৈরি তুলসীর সিরাপ, মানে তুলসী পাতা দিয়ে তৈরি একটা সিরাপ। সেটাকে কিভাবে তৈরি করতে হবে, তুলসীর রসটাকে তোমাদেরকে বের করে নিতে হবে ১ চামচ, ১ চামচ আদার রস আর ১ চামচ মধু, এটাকে নিয়ে একটা মিশ্রণ বানিয়ে ফেলতে হবে। সেই মিশ্রণটা কি করবে, সকালে ৮ চা চামচ কিছু খাওয়া দাওয়ার পর আর রাতে শুতে যাওয়ার আগে ৮ চা চামচ তোমাদেরকে খাইয়ে দিতে হবে। এটা একদম ম্যাজিকের মতো কাজ করে। তোমরা নিশ্চয়ই জানো যে তুলসীর পাতা যে সেটা কিন্তু ভীষণভাবে কার্যকারী আমাদের জন্য। আর এই সর্দি কাশি হলেও কিন্তু খুব দ্রুততার সঙ্গে সারিয়ে তোলে। তো বাচ্চাদেরকে যদি রাতে দিয়ে দাও, দেখবে সকালে উঠে অনেকটা কিন্তু ভালো রেজাল্ট তোমরা পাবে। গলায় আরাম দেবে, ভেতরে কোনো ইনফেকশন হলে সেটা কিন্তু সারিয়ে তুলবে। তাহলে এটা কিন্তু তোমরা ট্রাই করতেই পারো অবশ্যই, আর দেখবে খুবই দ্রুততার সঙ্গে কিন্তু তোমরা রেজাল্টও পেয়ে যাচ্ছ। পরের পয়েন্টে আসছি। নেক্সট পয়েন্টে এবার আসছি। নেক্সট পয়েন্ট হচ্ছে গুড়। যদি বাচ্চাকে গুড় দাও খেতে, এটা ভীষণভাবে কিন্তু ভালো কাজ করে, কাশি সারিয়ে তুলতে, সর্দিও সারিয়ে তুলতে খুব ভালো কাজ করে। আর বাচ্চারা খেতেও খুব ভালোবাসে। আর আমরা সবাই জানি যে গুড়ের এত বেনিফিটস রয়েছে শরীরে, সেটা আর বলার নয়। আর গুড় কিন্তু পুরো আয়রন রিচ, মানে আয়রন ভর্তি থাকে গুড়ে। তো বাচ্চারা যদি অ্যানিমিক হয় কেউ, বা অ্যানিমিয়া হওয়ার আগেও এমনি নর্মাল কেসেও তোমরা কিন্তু বাচ্চাদেরকে গুড় অফার করতে পারো। তবে অবশ্যই ১.৫ বছরের বেশি আমি সাজেস্ট করব সেই বয়স থেকেই গুড়টা দিও। আর একটা পয়েন্ট বলে দেবো, যদি গুড় শক্ত হয় একদম বাচ্চাকে ধরিয়ে দেবে না, একদম ম্যাশ করে গুঁড়ো করে দেওয়ারই চেষ্টা করবে, যাতে কোনোভাবে গলায় আটকে না যায়, এটা খেয়াল রাখবে। তো কাশি হলে বিশেষ করে বাচ্চাকে গুড় দাও, খাওয়া দাওয়ার পরে একটু গুড় বাচ্চাকে দিয়ে দাও, দেখবে চমৎকার কাজ করবে আর খুবই তাড়াতাড়ি কিন্তু কাশি সারিয়ে তোলারও কাজ করে। নেক্সট পয়েন্টে আসছি। নেক্সট পয়েন্ট হচ্ছে হলুদ দুধ দিতে পারো বাচ্চাকে কাশি হলে, তাহলে কিন্তু কাশি খুব দ্রুততার সঙ্গে ঠিক হয়ে যায়। কিভাবে দেবে, বাচ্চা যতটা পরিমাণ দুধ খায় বয়স অনুযায়ী, সেই অনুযায়ী ঠিক একটা পিঞ্চ এরকম ভাবে হলুদ নিয়ে সেটার মধ্যে দেবে। তবে খেয়াল রাখবে, বাচ্চার যারা ১ বছরের বেশি বয়স হয় তবেই কিন্তু হলুদ দুধ বাচ্চাকে অফার করবে। হলুদ দুধে কিন্তু শরীর ভীষণ গরম করে। তো খেয়াল রাখবে যাতে সেটা নিয়ে কোনো প্রবলেম না হয় বাচ্চার। আর যদি মনে করো যে প্রবলেম হচ্ছে, তাহলে ২-৩ দিন অন্তর কিন্তু তোমরা এই হলুদ দুধ দিতে পারো। আর যদি কোনো সমস্যা না হয়, তাহলে প্রত্যেকদিন রাতে শুতে যাওয়ার আগে যদি এই হলুদ দুধটা দাও, তাহলে কিন্তু চটপট করে কাশি একদম তোমরা সারিয়ে তুলতে পারবে। নেক্সট পয়েন্টটা বলছি। আচ্ছা, এইবার যে পয়েন্টটা বলবো সেটা আমরা অনেকেই জানি না। আমিও খুব রিসেন্টলি, মানে যখন আমি বিভিন্ন ধরনের রিসার্চ করতাম আমার ছেলে হওয়ার পর, তোমরা অনেকেই জানো যে আমার ছেলের বয়স এখন ২ বছর। তো এই ২ বছরের মধ্যে কিন্তু আমি হোম রেমেডিগুলো ইউজ করেছি, তাতে খুব ভালো রেজাল্ট পেয়েছি। ওকে ঠাকুরের আশীর্বাদে ডক্টর অব্দি যেতে হয়নি বা কোনো অ্যান্টিবায়োটিক আমাকে দিতে হয়নি। তো এই হোম রেমেডিসগুলো কিন্তু তোমরা অ্যাড করে দিতে পারো। তো এবার যে পয়েন্টটা বলছি, এটা সত্যি আমিও নিজেই একদম রিসেন্টলি জেনেছি। সেটা হচ্ছে ভেন্ডির স্যুপ। ভেন্ডির স্যুপ যদি কাশি হলে দেওয়া যায়, তাহলে কিন্তু চমৎকারভাবে কাজ করে, একদম ম্যাজিকের মতো কাজ করে কিন্তু কাশিটা সারিয়ে তোলে। তো সেটার রেসিপি তোমরা ইউটিউবে অনেক কিছু পেয়ে যাবে, অনেক জায়গায় কিন্তু ভেন্ডির স্যুপের রেসিপি পাবে। আর না পেলে আমি কয়েকদিনের মধ্যে তোমাদের সঙ্গে সেই ভেন্ডির স্যুপের রেসিপিটা শেয়ার করব। তার জন্য অবশ্যই মমি অ্যান্ড টিম ইউটিউব চ্যানেলটার উপর তোমাদের নজর রাখতে হবে, সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটাও হিট করে নিও। নেক্সট পয়েন্টে আসছি। নেক্সট পয়েন্ট হচ্ছে বাচ্চাকে শোয়াতে হবে মাথাটা একটু ওপর দিক করে, মানে বালিশটা একটু উঁচু করে তোমাদেরকে শোয়াতে হবে। কারণ একদম ফ্ল্যাট যদি বালিশ হয়, তাহলে কিন্তু এই নাকটা ব্লক হয়ে যায় কাশতে কাশতে, বা ব্রিদিং প্রবলেম হয়, তাতে আরও সমস্যাটা বেড়ে যায়। আর যদি মাথাটা একটু বালিশটা উঁচু করে তোমরা শোয়াতে পারো, তাহলে কি হবে, এই যে মিউকাসটা চাপ থাকে সেটা কিন্তু নেমে যায়। কাশি হলে গলায়ও কিন্তু অনেকটা আরাম পায়। কারণ অনেক সময় ফ্ল্যাট শোয়ালে কাশিটা কিন্তু বেড়ে যাওয়ার অনেকটা সম্ভাবনা থাকে, রাতে ঘুম হয় না, তাতে অনেকটা ওদের ডিস্টারবেন্স হয়। আর ঘুম না হলে খুব স্বাভাবিকভাবে আরও ওদের শরীরটা খারাপ হয়ে যায়। সুতরাং মাথাটা একটু উঁচু করে শোয়াবে, এতে করে দেখবে খুব ভালো রেজাল্ট পাচ্ছে তোমরা। নেক্সট পয়েন্টে আসছি। নেক্সট পয়েন্টটা হচ্ছে ময়েস্ট এয়ার বা ফ্রেশ এয়ার। বাচ্চাদের যখনই কাশি হয়, ওদের দেখবে ভীষণ কিন্তু একটা অদ্ভুত একটা কেমন হাঁসফাঁস করে, কিরকম একটা আনকমফোর্টেবল ফিল করে। তো সেক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, যে ঘরের জানলাগুলো একটু খুলে রাখলে, কিংবা ওদেরকে একটু বাইরে নিয়ে গেলে, তবে অবশ্যই ওটা এমন সময় করবে যখন রোদের তাপটা খুব ভালো থাকবে শীতকালে, নাহলে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার আরও বেশি কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে, সেটা খেয়াল রাখবে। বা বাইরে নিয়ে গেলেও একদম রোদের, যখন তাপটা একদম কড়া থাকবে ওই সময়টাতেই বাইরে নিয়ে যাবে। তো এরকমভাবে বাইরে নিয়ে গেলে ওদের যখন ফ্রেশ এয়ারটা ওরা পাবে। এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করবো, যে বাচ্চাদের শুকনো কাশি হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা ভীষণ উপকারী হবে। শুকনো কাশি হলে কিন্তু ওই ময়েস্টটা এয়ারের মধ্যে, একটা ফ্রেশ এয়ারের খুবই দরকার হয়। তো এটা খুব ভালো ওদেরকে একটু রিলিফ দেবে। নেক্সট পয়েন্টে আসছি। নেক্সট পয়েন্ট হচ্ছে খিচুড়ি।
বাচ্চাকে কাশি হলে খিচুড়িটা দেওয়ার চেষ্টা করো। খিচুড়িতে কিন্তু অনেক ধরনের বেনিফিটস থাকে, যেটা কিন্তু কাশি সারাতেও অনেকটা হেল্প করবে, এবং তার পাশাপাশি এমন একটা ডায়েট যেটা কাশি হলে বাচ্চারা খুব ভালো করে খেতে পারবে। বাচ্চারা এই সময় খেতে চায় না কেন? ওদের গলায় লাগে বলে। তো খিচুড়ি অনেকটাই তরল লিকুইড ফর্মে তোমরা দিতে পারবে, এবং অনেক বেনিফিটস রয়েছে যেটা কিন্তু শরীর টরীর খারাপ হলে খুব দ্রুততার সঙ্গে সেটা ঠিক করে দেয়। তাহলে ডায়েটে চেষ্টা করো ইনক্লুড করতে খিচুড়ি। তাহলে এই কয়েকটা পয়েন্ট একদম তোমরা স্টার্ট করতে পারো। তবে যেটা বারবার আমি বলবো যে স্টার্টিং স্টেজে যখনই থাকবে কাশি, তখনই কিন্তু এগুলো স্টার্ট করতে হবে, কারণ অনেকটা বেড়ে গেলে তখন কিন্তু হোম রেমিডিসগুলো অনেক সময় কাজ করে না। তো একদম প্রাথমিক স্টেজ থেকে তোমরা স্টার্ট করে দেবে। আর যদি দেখো বাড়াবাড়ি হচ্ছে, তাহলে অবশ্যই ডাক্তারের কনসালটেন্সি কিন্তু নিতেই হবে। আর আজকে যে পয়েন্টসগুলো শেয়ার করলাম তোমাদের সঙ্গে, সেটা কিন্তু পুরোপুরি বেস করে আমি আমার মাদারহুডের জার্নিতে যেগুলো যেগুলো শিখেছি, যেগুলো যেগুলো অ্যাপ্লাই করে দেখেছি যে আমার ছেলে ভালো রেজাল্ট পেয়েছে, বা বন্ধু বান্ধবদেরকে বলেছি তারা কিন্তু তাদের বাচ্চাদের ক্ষেত্রে অনেক ভালো রেজাল্ট পেয়েছে, সেগুলোই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে অবশ্যই একটা কথা মেনশন করবো যে বাড়াবাড়ি হলে বা একটু অন্যরকম মনে হলে কিন্তু ইমিডিয়েটলি ডাক্তারের কনসালটেন্সি অবশ্যই নেবে। আর এছাড়াও খেয়াল রাখবে যে শীতকালে বাচ্চারা বাড়িতে আসলে সবসময়, এটা 12 মাসই, বাচ্চাদের হাত কিন্তু খুব ভালো করে ওয়াশ করে দিতে হবে। কারণ হাতটা বারবার ওরা চোখে দিচ্ছে, মুখে দিচ্ছে, তাতে করে কিন্তু এই যে জার্মসগুলো আরও খুব ফাস্ট এটা ক্যারি হচ্ছে। বা অন্য কোনো বাচ্চা যদি বন্ধু বান্ধবের বাচ্চাদের সর্দি কাশি হয়ে থাকে, একটু চেষ্টা করো তাদের থেকে দূরে রাখা, নাহলে ইনফেকশনটা কিন্তু ট্রান্সফার হয়ে যায়। আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা বলবো, সেটা হচ্ছে বাচ্চাদের ভ্যাকসিনেশন সবসময় আপ টু ডেট রাখতে হবে, খেয়াল রাখতে হবে, মনে করে কিন্তু ভ্যাকসিনেশন অন টাইম বাচ্চাদেরকে দিতে হবে। তাহলে এই পয়েন্টগুলো তোমরা কিন্তু আগে থেকে নিতে পারো প্রিকশন হিসাবে, তাহলে সর্দি কাশি থেকে বাচ্চাদেরকে ভালো রাখতে পারবে। আর মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, এমন খাদ্য দাও যেটা ইমিউনিটি পাওয়ার বাচ্চাদের খুব ভালো করে বাড়িয়ে তোলে। এই নিয়ে উইন্টারে কি করে বাচ্চাদেরকে কেয়ার নেবে বা খাওয়া দাওয়া, এই নিয়ে কিন্তু আমার যে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছু লিঙ্কগুলো শেয়ার করে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখতে পারো। আর সেখানে উইন্টার কেয়ার রয়েছে, সেখানে বাচ্চাদের বেবির ডায়েট রয়েছে, সেগুলো আশা করছি তোমাদের খুবই হেল্পফুল হবে। চলো তাহলে আজকে ভিডিওটাকে এখানে এন্ড করছি। তবে যাওয়ার আগে আবার বলবো যে মমি অ্যান্ড টিমটিমকে সাবস্ক্রাইব করে দিও, যাতে এই ইনফরমেশনগুলো আরও অনেকটা মায়েদের কাছে পৌঁছে যায়, তাতে করে অনেকটা সাহায্য হয়। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটাকে হিট করে দিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। টিল দেন, বাই বাই। ভালো থেকো, ভালো রেখো। কিপ স্মাইলিং, কিপ শাইনিং। বাই।